ভাঙা বাসর। কবিতা কাছে এলো তার, তাকে দিব্য পুরুষের মতো জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, কিসের এত দুঃখ তোমার? নাচ ছেড়ে বসে পড়লে ভাবে? তোমার নাচ কিন্তু ভারী সুন্দর, আর তোমার সাজটিও বেশ খাসা। ব্যঙ্গ করছেন বাবু? তুমি ভুল বুঝছো আমায়। সেটাই তো স্বাভাবিক। দেখছেন এই আসর ছেড়ে সবাই চলে গেল ওই হিন্দি ইংলিশ নাচ দেখবো বলে, আর আপনি বলছেন বাবু? তাতে তোমার কি এসে যায়? ওই সব নাচ তো আর তোমার মতো নয়। কি লাভ বাবু আমার এই নাচের? দিনের পর দিন অনাহারে থাকতে হয়, আর এইসব সাজ যারা তৈরি করে তাদের পরের দিনটা রাত হয়ে যায় বাবু। তুমি কি যে মরমের টান বাবু, এই লাজ আমি আর ছাড়তে লারি। মরণ নাইলে বোধহয় আর পারবো না। আরে আরে ভেঙে পড়ো না, বিকল্প আছে আজও বেঁচে। মনে রেখো, শিল্পীরা সুকানে দুঃখ ছেঁচে। দেখবে একদিন আবার তোমার কদর হবে। ছেলেপুলে সব দুর্গাপুজোতে নতুন পোশাক পাবে, বউ ঘোমটা ঢেকে কানের কাছে কথা কবে, সে কথা বাতাসেও জানবে না। সত্যি বাবু? সত্যি? এটা তো স্বপ্ন। আমরা আবার বাঁচার বাতাস পাবো? আমরা স্বর্গটাকে ছুটি পাবো? নিশ্চয়ই পাবে। মনকে শক্ত করো, নিজেকে উজ্জীবিত করো। দেখবে একদিন আবার বাংলার ছৌ, বাউল, কবিগান, পালা কীর্তন, কৃষ্ণযাত্রা, মঙ্গল কাব্য সব কাঁপিয়ে বেড়াচ্ছে বাংলার গ্রাম শহর। চারিদিকে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, অথচ কারো ঘর ভেসে যাচ্ছে না, ধ্বংস হচ্ছে না কিছু, শুধু সুখ বিলি হচ্ছে চারিদিকে। আমার বন্ধু আইলো বাড়ি, বহুদিনের পরে আমার বন্ধু আইলো বাড়ি। তার হাতের কাছে পাইছি যখন আর দেব না ছাড়ি, হাতের কাছে পাইছি যখন আর দেব না ছাড়ি রে। বহুদিনের পরে আমার বন্ধু আইলো বাড়ি, বহুদিনের পরে আমার বন্ধু আইলো বাড়ি। এবার আমি চিড়া কুটুম, মুড়ি ভাজব কুড়ি কুটুম রে। এবার আমি চিড়া কুটুম, মুড়ি ভাজব কুড়ি কুটুম রে। মনের মতন পিঠা রাঁধুম ভৈরা নতুন হাড়ি, মনের মতন পিঠা রাঁধুম ভৈরা নতুন হাড়ি রে। বহুদিনের পরে আমার বন্ধু আইলো বাড়ি, বহুদিনের পরে আমার বন্ধু আইলো বাড়ি। হইতে দিমু পাশে তারে অঞ্চল পাতিয়া, শীতল করুম তাপিত পরা তালের পাংখা দিয়া। রং বেরঙের গয়না পরু, নানা রঙের সাজে সাজুম রে। রং বেরঙের গয়না পরু, নানা রঙের সাজে সাজুম রে। তোলায় আছে বন্ধুর দেওয়া নতুন ঢাকায় শাড়ি, তোলায় আছে বন্ধুর দেওয়া নতুন ঢাকায় শাড়ি রে। বহুদিনের পরে আমার বন্ধু আইলো বাড়ি, বহুদিনের পরে আমার বন্ধু আইলো বাড়ি। তার হাতের কাছে পাইছি যখন আর দেব না ছাড়ি, হাতের কাছে পাইছি যখন আর দেব না ছাড়ি রে। বহুদিনের পরে আমার বন্ধু আইলো বাড়ি, বহুদিনের পরে আমার বন্ধু আইলো বাড়ি, বহুদিনের পরে আমার বন্ধু আইলো বাড়ি। উঠে দাঁড়ালো শিল্পী মহানন্দে, নতুন উদ্যমে সারা গায়ে আলো মেখে নাচলো, নেচেই গেল, নেচেই গেল।
গেল, মিছিল গেল। নাচতে নাচতে দিন ফুরলো, আঁধার হলো, লোটে গাছটি মোড়ালো, তবু খাবার এলো না। কবিতা কোথাও লুকিয়ে আছে, কিংবা কালো কাপড়ে গা ঢেকেছে। কবিতা কোথাও লুকিয়ে আছে, কিংবা কিংবা কালো কাপড়ে গা ঢেকেছে। কবিতা কোথাও লুকিয়ে আছে, কিংবা কালো কাপড়ে গা ঢেকেছে। সেদিন ৭-এর দশকে মিছিলে হাঁটা অজস্র দৃঢ় পা অস্ত্র তুলে নিয়েছিল হাতে। চীনের ভারত আক্রমণ, কমিউনিস্টদের ভাগ হয়ে যাওয়া, অভিজাততন্ত্রের শাসন যখন দড়ি হয়ে যাচ্ছে সাধারণের গলায়, একদল রোম্যান্টিক বাংলা যুবক কলেজ ছেড়ে, ঘর ছেড়ে, জীবন ছেড়ে বুঁদ হয়েছে বিপ্লবের নেশায়। নূতন পৃথিবী যেন প্রেম, আর তারা একনিষ্ঠ প্রেমিক। কবিতা তাদের চোখে আগুন দিল লাভার মতো। মন ফেটে বেরিয়ে পড়ল স্বপ্ন। মৃত্যু যেখানে পিঁপড়ের মতো এক ক্ষুদ্র জীব, অপরিচিত এক পথে তারা পথিক, যারা পিছন ফিরে তাকায়নি কখনো, যাদের প্রেম পরশ পাথরের মতো খোয়া গেছে বিস্তীর্ণ বালু রাশিতে। হেরে যাওয়ারা হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার স্রোতে। হেরে যাওয়ারা হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার স্রোতে। হেরে যাওয়ারা হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার স্রোতে। এই তো জানু পেতে বসেছি, পশ্চিম আজ বসন্তের শূন্য হাত।
ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন, কোথায় কুরে খায় গোপন ক্ষয়, চোখের কোণে এই সমূহ পরাভব, বিষাই ফুসফুস ধমনী শিরা। জাগাও শহরের প্রান্তে প্রান্তরে, ধূসর শূন্যে রাজান গান। পাথর করে দাও আমাকে নিশ্চল, আমার সন্ততি স্বপ্নে থাক। নাকি এ প্রাসাদের আলোর ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হাড়, শরীরের ভেতরে বাসা গড়ে লক্ষ নির্বোধ পতঙ্গের। আমারই হাতে এত দিয়েছ সম্ভার, ধ্বংস করে ওকে খাই নেবে। ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক, আমার সন্ততি স্বপ্নে থাক। তুমি তোমার কথা মনে পড়লো। এখানে কেন? তুমি আমায় ঘৃণা করতে পারো না। আমি তোমায় ঘৃণা করি, প্রচন্ড ঘৃণা করি। এই অভিমান দু চোখ থেকে। এই অভিমান তোমার মতো পুরুষকে মানায় না নির্মল। রাগ দরকার, জেনুইন রাগ। আমি তোমার কোনো কথা শুনতে চাই না। কেন, তুমি ভয় পাচ্ছ? ভয় আমি পাচ্ছি না, কিন্তু কি লাভ? তোমার প্রত্যেক কথায় বিষ। সেই বিষ পান করে আজ আমি পঙ্গু হয়ে গেছি। আমার অনেক বন্ধু অবলীলায় খুন হয়ে গেছে। এরপরও আমি তোমার কথা শুনবো ভাবছো? শুনলে তোমার ভালো হবে। কি ভালো হয়েছে এতদিন? ইতিহাস রচনা করেছো তোমরা। প্রত্যেক শিক্ষিত বাঙালির মনে নকশাল আজও একটা রোমান্টিসিজম। প্রত্যেক যুবক আজও ঢুকে পড়তে চায় তোমাদের দলে। বিপ্লবের পথে হেঁটেছো তোমরা, এটা কি কম কিছু? বিপ্লব বিপ্লব, তুমি বিপ্লবের আগের কথাই থেমে আছো। তারপর কি হয়েছে সেই হিসেব তুমি রেখেছো? কত প্রাণ শেষ হয়ে গেছে সেই হিসেব তোমার কাছে আছে? সে কাজ আমার নয়। তুমি প্রতারক, মিথ্যা উস্কানি দাও, শুধু আলোর লোভ দেখিয়ে অন্ধকারে ঠেলে দাও। তুমি ভুল ভাবছো নির্মল। আমি পথ নই, আমি পথটাকে চিহ্নিত করি মাত্র। আমি স্বপ্ন দেখাই বেঁচে থাকার জন্য। স্বপ্ন, পথ, আশা, কি লাভ সেই পথে হেঁটে? যে পথ মিথ্যে প্রতিশ্রুতি দেয়, যে পথ রক্তে ভিজে যায়। আমি আশা দিই মাত্র, মিথ্যে সত্যি যাচাই করো তোমরা। আমি কোনো প্রতারণা করি না। তাহলে কেন ছেলেটাকে স্কুল গেটের সামনে রেখে পালিয়ে এলে? কেন একদল বঞ্চিতকে অসহায় হাতে রক্ত তুলে দেওয়ার জন্য অস্ত্র হাতে তুলে দিলে? কেন এক অসহায় শিল্পীকে গাল ভরা প্রতিশ্রুতি দিয়ে হারিয়ে গেলে? আমি এগিয়ে যেতে ভালোবাসি। না, তুমি যাবে না। আমার কথার উত্তর দাও। আমাকে যেতেই হবে, থেমে থাকা আমার চলে না। না না, তুমি যাবে না। তুমি আর কারো হাতে অস্ত্র তুলে দেবে না। তুমি আর রক্ত নিয়ে খেলো না। তুমি কি ভালো কিছু করতে পারো না? আমরা শিশুশ্রম চাই না, আমরা রক্তপাত চাই না, আমরা হত্যা চাই না। আমরা চাই ছেলেটা মোটর গ্যারেজ থেকে স্কুলে ফিরে আসুক। আমরা চাই নতুন দল গঠন হোক, যাদের হাতে অস্ত্রের পরিবর্তে থাকুক হলুদ সুতোর রাখি, চোখে জ্বলুক শিক্ষার আলো। আমরা চাই ছো ঝুমুর বাউল শিল্পীর খুশিতে ভেসে যাক আপামর বাঙালি। তুমি এসব কি কিছু করতে পারো না? আমিও এসব চাই। তাহলে বারবার কেন পালিয়ে যাও? কেন বারবার হারিয়ে যাও?